লাগছে এমন, এক কন্যাকে দেখে তো লাগছে এমন, যেন ফুটেছে গোলাপ, যেন সুরেরও আলাপ, যেন ভোরেরও কিরণ, যেন সাঁঝেরও নয়ন, যেন হাতে ধরা হাত, যেন জেগে থাকা রাত, যেন মন্দিরে জ্বালা কোনো ধূপেরও ধোঁয়া। এক কন্যাকে দেখে তো লাগছে এমন, কন্যাকে দেখে তো লাগছে এমন, এক কন্যাকে দেখে তো লাগছে এমন, যেন ভুলে যাওয়া দিন, যেন সাথী চিরদিন, যেন উদাসীর গান, যেন সবুজের প্রাণ, যেন জল ভরা চোখ, যেন প্রেমের ঝলক, যেন সুবাস নিয়ে এলো শীতল হাওয়া। এক কন্যাকে দেখে তো লাগছে এমন, কন্যাকে দেখে তো লাগছে এমন, এক কন্যাকে দেখে তো লাগছে এমন, যেন নাচে রে ময়ূর, যেন সুখের নূপুর, যেন আশার বাসর, যেন নেশার আসর, যেন জীবন প্রদীপ, যেন সাগরেতে দ্বীপ, যেন চাওয়ার পরে গেল মনকে পাওয়া। এক কন্যাকে দেখে তো লাগছে এমন, এক কন্যাকে দেখে তো লাগছে এমন। ভারতীয় গানের সুরের এক অদ্ভুত মায়া জাদু আছে, যে জাদুর সাথে আমরা মিশে যাই প্রতিদিন। কত রকমের গান, কত রকমের সুর, কত রকমের কথা। যে কোনো গানই কিভাবে বেঁচে থাকে। কেউ বলবেন গানের কথা, কেউ বলবেন গানের শিল্পী, আবার কেউ বলবেন গানের সুরকার। আসলে এই ত্রিবেণী সেতুই বোধহয় একটা গানকে বাঁচিয়ে রাখে। তবু গানের কথা যখন লেখা হয়ে যায়, সে কথা লেখার সাথে সে গানের সুরকার স্থাপন করেন, যেমন মনে হয় প্রতিমার চোখ আঁকা হয়ে গেল। ভারতীয় সঙ্গীতের সুরের এক অদ্ভুত জাদুকর আর.ডি. বর্মন। আর.ডি. বর্মন মানে একেবারে অন্যরকমের সুরের এক অন্যরকমের জাদু। আর সেই জন্যই তো বোধ হয় আর.ডি. বর্মনকে
খুব আদর করে বলা হয় সুরের রাজপুত্র। সুরের রাজপুত্রর সম্প্রতি জন্মদিন গেল। স্বাভাবিকভাবে এই রাজপুত্রকে আমরা একটু ভালোবাসার জন্মদিনের শ্রদ্ধা জানাবো না, তা কি করে হয়? আজকের পর্বের যে শিরোনাম সঙ্গীত আপনারা শুনলেন, সেটি হিন্দিতে সুর তৈরি করা হয়েছিল এবং সেটি করেছিলেন আর.ডি. বর্মন। আর.ডি. বর্মনের তৈরি করা এটি জীবনের শেষ সুর। যদিও গানটি পরবর্তীতে বাংলায় রূপান্তরিত করা হয়েছে, আমরা বাংলা রূপান্তরটা আপনাদের সামনে প্রচার করলাম। আসলে আর.ডি. বর্মনের সুর মানে একটু অন্য ধারা, অন্য সৃষ্টি, অন্য সচেতনতা বোধ আর ভালো লাগা। তিনি সময়ের সাথে সাথে জীবনকে এবং সুরকে, গানকে এক অন্য রকমভাবে নির্মাণ তৈরি করতে পেরে সচেষ্ট হয়েছেন। আজকের ভাবনা, আজকের গান, ভালোবেসে গান এক্সক্লুসিভ কনসেপ্ট আমাদের সবার তরফ থেকে এই গানের সুরের রাজপুত্রকে আর.ডি. বর্মনের জন্মদিন উপলক্ষে তাকে আমাদের অন্তরে শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম। নমস্কার, আপনারা দেখছেন আজকের গান, ভালোবেসে গান। আপনাদের সাথে রয়েছি আমি অশোক বরণ। নিবেদনে এক্সক্লুসিভ কনসেপ্ট পাওয়ার্ড বাই আজকের ভাবনা, স্টাইল কনসেপ্ট, স্টাইল অ্যান্ড অ্যাটিটিউড পোশাক সৌজন্যে দিশলি বুটিক। বলাই বাহুল্য, আজকের পর্বের সমস্ত গানই আর.ডি. বর্মনের গান, অর্থাৎ কিনা আর.ডি. বর্মনের সুর করা গান। আর.ডি. বর্মন তিনি শুধুমাত্র সুরকার তো ছিলেন না, তার পাশাপাশি তিনি একজন খুব ভালো গায়কও বটে। খুব স্বাভাবিকভাবে এই গায়ক যখন সুরকার হন অথবা সুরকার যখন গায়ক হন, তখন সেই গানের নির্মাণ বা নির্মিতি এক অন্যরকম মাত্রা পায়। আজকের পর্বের সমস্ত শিল্পীরা সেই গানের এক অন্য মাত্রাকে নিদর্শন হিসেবে একটু অন্যভাবে আপনাদের সামনে উপস্থাপিত করেছেন। আর.ডি. বর্মনের গান একটু অন্য ভাবনার, অন্য সংস্কৃতিতে এবং আবশ্যিকভাবেই আর.ডি. বর্মনের সুরকে মনে রেখে শুরু করছি আজকের গান, ভালোবেসে গান। গানের যে ক্ষেত্রভূমি আছে, সেই ক্ষেত্রভূমিতে বিচরণ করা বড় সহজ কাজ নয়। আমরা যারা সাধারণ শ্রোতা, আমরা গানকে শুনি, গানকে অনুভব করি এবং গানের কথার সাথে, গানের ভাবনার সাথে, গানের দর্শনের সাথে নিজেকে সম্পৃক্ত হওয়ার চেষ্টা করি। কিন্তু সেই চেষ্টাই কি সব? একটা গান যখন নির্মাণ হয়, তখন সেই নির্মাণের পেছনে থাকে বহু পরিশ্রম, বহু ভাবনা, বহু চিন্তা। সুরকার যখন কোনো একটি নির্দিষ্ট কথাকে, কোনো একটি নির্দিষ্ট কবিতাকে বা কোনো একটি গানের কথাকে একটা নির্দিষ্টভাবে গানের সুরের বৃত্তের ভেতরে প্রবেশ করাচ্ছেন, তখন তাকে কিন্তু মনে রাখতে হয় শুধুমাত্র তার গানের প্রতি ভালোবাসা বা প্রেম নয়। তাকে মনে রাখতে হয় শ্রোতা সেই গানকে কিভাবে উপভোগ করবেন, শ্রোতা সেই গানকে কিভাবে তার নিজের মতন করে নিয়ে নেবেন। শ্রোতার এই ভাবনা, শ্রোতার এই অনুভবতা সব কিছু মিলিয়ে একটা অদ্ভুত রহস্য থাকে, একটা নেপথ্য দর্শন থাকে। সুরকার থাকেন সেই নেপথ্যে, তিনি কিন্তু বুঝতে পারেন, তার বোঝার ক্ষমতা অপরিসীম। আর সেইভাবেই শ্রোতার ভাবনা, শ্রোতার ভালো লাগা সব কিছু মিলিয়ে মিশে যখন এক অদ্ভুত রসায়ন তৈরি করতে পারেন সুরকার, সে গান হয়ে ওঠে মোহময়ী, সে গান হয়ে ওঠে এক অন্য দর্শন, অন্য ভালো লাগা। আছে গো তোমারি নামে, আমি পারি না বাঁধিয়া রাখিতে। বলো কি আছে গো তোমারি আঁকিতে, আমি পারি না বাঁধিয়া রাখিতে। বলো কি আছে গো তোমারি আঁকিতে। চকিত চাহনি যেন দেখেও না দেখা, না দেখা, না দেখা।
চকিত চাহনি যেন দেখেও না দেখা, ও কালো মেঘে বিজলির রেখা বলে গেল কি যে কথা, চলিতে আমি পারি না মন বাঁধিয়া রাখিতে, বল কি আছে গো তোমারি রাখিতে। কাজল নয়ন বুঝি স্বপ্ন আনে, দেয় না যেতে দূরে কাছে টানে। কাজল নয়ন বুঝি স্বপ্ন আনে, দেয় না যেতে দূরে কাছে টানে। চরণ আমার পারে না যে চলিতে, আমি পারি না মন বাঁধিয়া রাখিতে, বলো কি আছে গো তোমারি রাখিতে। Seven Up? पास आजा तू दिया करे है बेईमानिया, हाँ के छू ले मुझको तू ना कर मनमानिया। जाने दे मुझे ताज़गी में तेरी बाहों में मुझे भर। Refreshment खींचा चलाए 7 Up Super Duper Refresher। জীবন মানে এগিয়ে চলা, দেশে হোক বা বিদেশে, খেলার মাঠ বা অফিসে, সাফল্যের একটাই মন্ত্র, আপনার আত্মবিশ্বাস আর প্রাণ খোলা হাসি। লাক্স কোজি, পড়লেই মন খুশি। কিভাবে গানের ভালোবাসার সিঁড়ি বেয়ে আমরা উঠবো সবসময় বুঝতে পারি না। গানের সিঁড়ি বেয়ে, গানের ভালো লাগার অনুভবের সিঁড়ি বেয়ে সবসময় উঠতে ইচ্ছেই করে, তবু নামতে তো হয়। নেমে যাওয়ার পরও কি সেই গানের রেশ থেকে যায়? থেকে যায় আমাদের মনে, আমাদের হৃদয়, আমাদের জীবনের প্রত্যেক দিনের যে ভালো লাগা, ভালোবাসা, বিরহ, প্রেম, পাওয়া না পাওয়া, এমনকি আরও অনেক কিছুতে। সুরকার ঠিক এই জায়গাতেই তার অপরিসীম ক্ষমতাকে প্রয়োগ করেন। গানের সিঁড়ি বেয়ে উঠলেই তো হলো না, একটা সময় নামতে হয়, কিন্তু নামার পর সেই অনুভবতার যে স্মৃতি, তা মনে থেকে যায়। সেই গানকে আবার নতুন করে শোনার একটা প্রয়াস বা ইচ্ছে জাগে। স্মৃতি থেকে যায়। স্মৃতি তো সতত সুখেরই হয়, গানের স্মৃতি সতত সুখের হয়। গানের সুরের মূর্ছনা যদি হৃদয়ের অন্তঃস্থলে থেকে যাওয়া মুহূর্ত, থেকে যাওয়া গানের সুর আর সুর ও বৈভব, সব কিছু মিলিয়েই আর.ডি. বর্মনের গানের সুর অন্য ধারার, অন্য মাত্রার, অন্য সংস্কৃতি। दिए जलते हैं, फूल खिलते हैं, दिए जलते हैं, फूल खिलते हैं, बड़ी मुश्किल से मगर दुनिया में दोस्त मिलते हैं। दिए जलते हैं, फूल खिलते हैं, बड़ी मुश्किल से मगर दुनिया में दोस्त मिलते
खिलते हैं, दिए जलते हैं। जब जिस वक्त किसी का यार जुदा होता है, कुछ ना पूछो यारों दिल का हाल बुरा होता है। जब जिस वक्त किसी का यार जुदा होता है, कुछ ना पूछो यारों दिल का हाल बुरा होता है। दिल पे यादों के जैसे तीर चलते हैं, आहा हा दिए जलते हैं, फूल खिलते हैं बड़ी मुश्किल से, मगर दुनिया में दोस्त मिलते हैं, दिए जलते हैं। একটু কাছে চাওয়া এইটুকু তো দাবি, মন দিয়ে আর মন নিয়ে যে তোমায় পাবো ভাবি। একটু কাছে চাওয়া এইটুকু তো দাবি, মন দিয়ে আর মন নিয়ে যে তোমায় পাবো ভাবি। ও এত করে ডাকি তোমায়, মুখ তোলো না তো বধূ গো, ডেকে ডেকে কত কথা ছিল যত, ডেকে ডেকে কত কথা ছিল যত রে, বারে বারে গানে গানে বলেছি এসো বধূ গো, ডেকে ডেকে কত। ये गर्मा गर्मी धक्का मधक्की, प्यास एक है सबकी। ये गर्मा गर्मी धक्का मधक्की, प्यास एक है सबकी। गर्मी ग्लोबल होगी पर सल्यूशन अपना देसी, गर्मी ग्लोबल होगी पर सल्यूशन अपना देसी। टेंशन का स्ट्रॉ हटा और एक सांस में खटक जा, टेंशन का स्ट्रॉ हटा और एक सांस में खटक जा। हमारा कोल्ड ड्रिंक, हमारा कोल्ड ड्रिंक, हमारा कोल्ड ड्रिंक, हमारा कोल्ड ड्रिंक, अमूल लस्सी हमारा कोल्ड ड्रिंक। पेश है जादू की चंपी, सर दर्द जो बैंड बजाए, टेंशन से भेजा फ्राई। ठंडी ठंडी चंपी, जादू की चंपी, 2 मिनट हो जाए लाइफ मस्त मगन हो जाए। बॉडी का मीटर डाउन डाउन, नींद कहाँ से लाऊं, हेल्प मी। काम से थक कर चूर हुए तो शेर भी बोले म्याऊं। नवरत्न आजमाए, जादू की चंपी पाए। 9 आयुर्वेदिक जड़ी बूटियों वाला नवरत्न तेल, हर रोज इसकी जादू की चंपी दे सर दर्द, थकान और तनाव से आराम। नवरत्न तेल, ठंडा ठंडा, कूल कूल। কখনো কখনো গানের সুরের স্পর্শের এক দাগ নিয়ে আমরা বেঁচে থাকতে চাই, গুনগুন করি অথবা অথবা উদাত্ত কণ্ঠে এসে গান প্রয়োগ করার চেষ্টা করি। সবাই যে সবসময় সেভাবে পারেন তা নয়, তবু এই যে পারার যে একটা ইচ্ছা, একটা ইতিবাচকতা, তাই বা মন্দ কি? সুরকার তো ঠিক সেই জায়গাতেই তার অপরিসীম ক্ষমতাকে ব্যবহার করে চলেছেন। তিনি তার মতন করে সুর করেছেন, তিনি তার মতন করে কথার সাথে এক অন্য সুরের অলঙ্কারের অন্য মিশ্রণকে জড়িয়ে দিয়েছেন। শুধু সুর নয়, সুরকে নিয়ে নানা রকমের পরীক্ষা নিরীক্ষা, আর জি বর্মন কিন্তু সেই পরীক্ষা নিরীক্ষা করেছেন।
সেই পরীক্ষা নিরীক্ষার ভেতরে প্রথাগত যে গান, প্রথাগত গানের যে রসায়ন, গানের যে ব্যাকরণ, সেই ব্যাকরণ কিন্তু সবসময় নেই। কিন্তু কি অদ্ভুতভাবে সেই ব্যাকরণ না থাকা, প্রথাগত রসায়ন না থাকা সেই গানের সুর আমাদের হৃদয়ে, আমাদের শ্রোতার মননে এক অন্যভাবে দর্শনকে উপস্থাপন করেছে। আমরা সেই সুরের সাথে যেন ঋদ্ধ হয়েছি। এই হৃদ্যতাই একজন সুরকারের নিজস্ব দর্শনের ক্ষেত্রে এক ভালো লাগা আর ভালোবাসা। সুরকার তার মতন করে সুর তৈরি করবেন, সেই প্রয়োগ করবেন, সেই প্রয়োগের সাথে থাকবে যন্ত্রানুষঙ্গ। এই যন্ত্রানুষঙ্গের ব্যবহারের সাথেও নানা রকমের পরীক্ষা নিরীক্ষা, যা আর.ডি. বর্মন করেছিলেন। গানের সুরের সাথে সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষাও আমাদের কাছে কিন্তু এক মোহময় জগৎ, এক অন্য রহস্য অনুভূতি। হবে আর পুরনো দিনের কথা আজ তুলে, কি হবে আর পুরনো দিনের কথা আজ তুলে, কিছু ভুলেছো তুমি, আমি গেছি ভুলে। কি হবে আর পুরনো দিনের কথা আজ তুলে, কিছু ভুলেছো তুমি, আমি গেছি ভুলে। আমার পৃথিবী ভেঙে গেল শুধু তোমাকে ডেকে, যে তোরে নিয়ে চলে গেলে আমার জীবন থেকে, আমার পৃথিবী ভেঙে গেল শুধু তোমাকে ডেকে। ফিরে তো আসেনি সেই তরি খানি আমার নদীর কূলে, আমি গেছি ভুলে। কি হবে আর পুরনো দিনের কথা আজ তুলে, কিছু ভুলেছো তুমি, আমি গেছি ভুলে। তোমার প্রেমে রঙিন স্বপন দেখালে যে আমাকে, সত্যি ভেবে আমি ওগো দেখেছিনু যে তোমাকে। তোমার প্রেমে রঙিন স্বপন দেখালে যে আমাকে, সত্যি ভেবে আমি ওগো দেখেছিনু যে তোমাকে। তুমি তো এলে না রং লাগাতে,
আমার মনের কুলে আমি গেছি ভুলে কি হবে আর পুরনো দিনের কথা আজ তুলে কিছু ভুলেছ তুমি আমি গেছি ভুলে কি হবে আর পুরনো দিনের কথা আজ তুলে কিছু ভুলেছ তুমি আমি গেছি ভুলে তোর মাটিতেই পা ফেলে আজ হাঁটতে শিখেছি তোর দেওয়া মনের জোরে আমি সত্যি চিনেছি এক মুঠো ভালোবাসার ঠিকানা দিলি মা আমাকে স্বপ্ন দিলি মা বর্ষা দিনে ঝড় বাদলে ভরসা দিলি তুই আনন্দের এই মুহূর্ততেও সঙ্গে ছিলি তুই তোর আলোতে উঠলো ভোরে সাজলো ঘর আমার বাড়িও ঠিক যেন মায়ের মতো বাড়িকে দিন মায়ের মতো ভালোবাসা JSW সিমেন্ট শুরুতে মজবুত পরে আরো মজবুত জীবন মানে এগিয়ে চলা দেশে হোক বা বিদেশে খেলার মাঠ বা অফিসে সাফল্যের একটাই মন্ত্র আপনার আত্মবিশ্বাস আর প্রাণ খোলা হাসি লাক্স কোজি পরলেই মন খুশি ভালোবাসার স্বপ্নের সুরের যে ইমারত তা তো আমরাই গড়ি সেই গড়ার সাথে বেঁচে থাকে গানের সুর সুরকার তার মতন করে সুর তৈরি করেন সেই সুর কখন যে ইমারত হয়ে যায় তা আমরা টেরই পাই না আসলে ওই সেই ভালো লাগা আর ভালোবাসার ইমারত সুরকার এক একভাবে এক এক সময় যুগের সাথে তাল মিলিয়ে শ্রোতার ভালো লাগার অনুভবতাকে এক অন্যভাবে গোপনে শিহরিত হয়ে তিনি তার মতন করে গানকে রচনা করেন আর.ডি. বর্মনও ঠিক তাই প্রথাগতভাবে তিনি গানের সুরের সাথে খুব একটা বেশি অভ্যস্ত ছিলেন না বরং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার গানের সুরের যে সৃষ্টি সেখানে প্রত্যেকটা ক্ষেত্রেই এক অদ্ভুত চড়াই উতরাই আছে তিনি কখনো গভীর খাদে তার সুরকে নিয়ে যাচ্ছেন অথবা কখনো উচ্চকিতভাবে তার গানের কথার সাথে সুর অন্যভাবে মিশিয়ে দিচ্ছেন আমরা হয়তো ভাবতেই পারি না সেই গানের সুর এইভাবে হতে পারে অথবা আমাদের এই ভাবনার সাথে এটাই মনে হয় আরে এটা তো আমরাও এইভাবে বলতে পারতাম সুরকারের মর্যাদা সুরকারের বৈশিষ্ট্য কিন্তু ঠিক সেখানেই আর সেই জন্যই তিনি ভারতীয় গানের সুরের ক্ষেত্রে অবিংশবাদী রাজপুত্র তিনি তার মতন করে গানের সুরকে নিয়ে এগিয়ে নিয়ে গেছেন বলি তার গান আমাদের কাছে আজও এতগুলো বছর বাদে এতটা জনপ্রিয় মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি মনে পড়ে রুবি রায় রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে বাস থেকে তুমি যাবে নামতে রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে বাস থেকে তুমি
যাবে নাবতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনোদিন ভাবতে? মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়। দীপ জ্বলা সন্ধ্যায়, দীপ জ্বলা সন্ধ্যায়, হৃদয়ের জানালায় কান্নার খাঁচা শুধু রেখেছি। দীপ জ্বলা সন্ধ্যায়, হৃদয়ের জানালায় কান্নার খাঁচা শুধু রেখেছি। ও পাখি সে তো আসেনি, তুমি ভালোবাসনি, স্বপ্নের জাল বৃথা বুনেছি। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি। আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়, মনে পড়ে রুবি রায়, মনে পড়ে রুবি রায়। ये गर्मा गर्मी धक्का मधक्की, प्यास एक है सबकी। ये गर्मा गर्मी धक्का मधक्की, प्यास एक है सबकी। गर्मी ग्लोबल होगी पर सल्यूशन अपना देसी। गर्मी ग्लोबल होगी पर सल्यूशन अपना देसी। टेंशन का स्ट्रॉ हटा और एक सांस में खटक जा। टेंशन का स्ट्रॉ हटा और एक सांस में खटक जा। हमारा कोल्ड ड्रिंक, हमारा कोल्ड ड्रिंक, हमारा कोल्ड ड्रिंक, हमारा कोल्ड ड्रिंक, अमूल लस्सी हमारा कोल्ड ड्रिंक। पेश है जादू की चंपी। सर दर्द जो बैंड बजाए, टेंशन से भेजा फ्राई। ठंडी ठंडी चंपी, जादू की चंपी। 2 मिनट हो जाए, लाइफ मस्त मगन हो जाए। बॉडी का मीटर डाउन डाउन, नींद कहाँ से लाऊं? हेल्प मी। काम से थक कर चूर हुए तो शेर भी बोले म्याऊं। नवरत्न आजमाए, जादू की चंपी पाए। 9 आयुर्वेदिक जड़ी बूटियों वाला नवरत्न तेल हर रोज इसकी जादू की चंपी दे सर दर्द, थकान और तनाव से आराम। नवरत्न तेल, ठंडा ठंडा, कूल कूल। গানের সুরের একটা পরিক্রমাকে ঘিরে আমাদের একটা অদ্ভুত মোহময়তা তৈরি হয়ে যায়। সেখানে সেখানে আমরা আমরা আমাদের সেই যে পরিক্রমা করি, সেই সুরকে নিয়ে যে পরিক্রমা করি, তখন তখন সবসময় বুঝতে পারা যায় না সবসময় কি সেই সুরের ভেতরে থাকি না। আমরা বলি গুনগুন করে গান করছি, অথবা অথবা উদাত্ত কণ্ঠে গান করছি। আসলে সেই সুর করছি, সেই সুরটাকেই আমরা উপস্থাপন করছি। সুরকারের বৈশিষ্ট্য কিন্তু ঠিক তাই। তিনি তার মতন করে সুর তো তৈরি করেন বটে, তিনি কিন্তু বুঝতে পারেন সেই গানের সুর উদাত্ত হবে না গুনগুনভাবে হবে। যেভাবেই হোক না কেন সুরটা বেঁচে থাকবে। আর.ডি. বর্মনের সুর মানে ঠিক তাই। তিনি নিজস্ব দর্শনের ক্ষেত্রে এক অন্য ভাবনার কল্পনা এবং দর্শনকে মিশিয়ে দিতে পেরেছেন, এবং সেই মিশিয়ে দেওয়ার ভেতরে তিনি শিল্পী অনুযায়ী, শিল্পীর কণ্ঠের যে মেজাজ, শিল্পী কণ্ঠের যে উপস্থাপন শৈলী, তার সাথেও কিন্তু তিনি তার গানকে নির্মাণ করেন। সুরকার শুধুমাত্র গানে সুর করেই ক্ষান্ত থাকেন না, সেই গানের সুরটা তিনি কোন শিল্পীর কণ্ঠে জন্য করছেন সেটাও তাকে ভাবতে হয়। আর.ডি. বর্মন কিন্তু এ ব্যাপারে খুব অত্যন্ত গুণী মানুষ ছিলেন, এবং তিনি খুব সচেতন মানুষ ছিলেনও বটে। তাই তার সমস্ত গানের সুর কে করছেন, উপস্থাপন কে করছেন, কার কণ্ঠে সেই সুর থাকবে, সে ব্যাপারে তিনি যথেষ্টই সচেতন ছিলেন। আর.ডি. বর্মনের গান তাই একেবারে অন্যরকম, ব্যতিক্রম। শোনো
মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠার, লাগলে পরে ছাড়ে না। শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠার, লাগলে পরে ছাড়ে না। দিনে কাজ রাতে ঘুম কেড়ে নেবে যে প্রীতি, হো ছারখার করে দেবে যেমন করে দিনে ডাকাতি। যত পুলিশ আর দারোগা লাগিয়ে দাও, ধরতে যে কেউ পারে না। শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠার, লাগলে পরে ছাড়ে না। যাবো গো সেই দেশে যেখানেতে প্রেম জানা কাজ নেই, শুধু শুধু খাল কেটে কুমিরি আনা। প্রেমের ভূতে যদি একবার ধরে গো, বোঝা সে ভূত ঝাড়ে না। শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠার, লাগলে পরে ছাড়ে না। Seven Up. पास आजा, दूरिया करे हैं बेईमानिया, हाँ के छू ले मुझको तू ना कर मनमानिया। जाने दे मुझे ताज़गी में तेरी बाहों में मुझे भर। Refreshment Khicha Chalai. 7 Up. Super duper refresher. জীবন মানে এগিয়ে চলা, দেশে হোক বা বিদেশে, খেলার মাঠ বা অফিসে, সাফল্যের একটাই মন্ত্র, আপনার আত্মবিশ্বাস আর প্রাণ খোলা হাসি। লাক্স কোজি, পরলেই মন খুশি। তোর মাটিতেই পা ফেলে আজ হাঁটতে শিখেছি, তোর দেওয়া মনের জোরে আমি সত্যি চিনেছি। এক মুঠো ভালোবাসার ঠিকানা দিলি মা, আমাকে স্বপ্ন দিলি মা। বর্ষা দিনে ঝড় বাদলে ভরসা দিলি তুই, আনন্দের এই মুহূর্ততেও সঙ্গে ছিলি তুই। তোর আলোতে উঠলো ভোরে, সাজলো ঘর আমার। বাড়িও ঠিক যেন মায়ের মতো, বাড়িকে দিন মায়ের মতো ভালোবাসা।
JSW সিমেন্ট, শুরুতে মজবুত, পরে আরো মজবুত। গানের সুরে জলদাগ গোপনে থাকে, ভালো লাগার গোপন স্পর্শ থাকে সেই সুরের ভালো লাগায়। সুরকার তো সেখানেই সার্থক। সেই ভালো লাগা যখন যখন চিরন্তন হয়ে মানুষের কাছে, শ্রোতার কাছে বেঁচে থাকে। আরডি বর্মন সারা জীবন তার বিভিন্ন গানের ক্ষেত্রে, চলচ্চিত্র গান, আধুনিক গান এবং অন্যান্য গানের ক্ষেত্রে, প্রতিটা গানের ক্ষেত্রে তিনি বিভিন্ন রকমভাবে পরীক্ষা নিরীক্ষা করেছেন। আর সেই জন্যে শিল্পীর কণ্ঠে যখন সেই গান আসে তখন একেবারেই বুঝতে পারা যায় এটি আরডি বর্মনের সুর। এখানেই তিনি সার্থক, এখানেই তিনি শ্রোতার হৃদয় দর্শনের এক অন্য ভাবনার সাথে নিজস্বতায় মেপে আছেন। তিনি মেপে নিতে পারতেন শ্রোতার ভাবনা আর ভালো লাগার গান, যে গান চিরন্তন হবে এই বিশ্বাস, এই ভাবনা সুরকার হিসেবে তার প্রথমেই নিজের মর্মের অস্তিত্ব স্থলে থাকতো। সেই জন্যেই আরডি বর্মনের গান আমাদের, আপনার এত প্রিয়, এত ভালো লাগা। তোমাতে আমাতে দেখা হয়েছিল, তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়, জানি না মন দেওয়া নেওয়া খেলা হয়েছিল, জানি না কবে কোথায়। বারে বারে আজো ডাকে ভাঙা খেলা ঘর, আরো ডাকে ফেলে আসা মধুর বাসর, মন বোঝে না তাকে আর কে বোঝায়। তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়, জানি না মন দেওয়া নেওয়া খেলা হয়েছিল, জানি না কবে কোথায়। শুরু হয়েছিল যদি আছে তার শেষ, যে রাগিনী বেজেছিল আছে তার রেশ, রাত চলে যায় আজ ফিরে কাল হয়ে যায়। তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়, জানি না মন দেওয়া নেওয়া খেলা হয়েছিল, জানি না কবে কোথায়। ভালো লাগার পরশ তো থাকবেই, এবং সেই পরশ থাকার সাথে সাথে আমরা আমাদের মতন করে এগিয়ে নিয়ে যাব। বিভিন্নভাবে বিভিন্ন শিল্পীরা, সুরকাররা তারা আসবেন যাবেন, আর ভালোবাসার শ্রোতারা তারা কিন্তু থেকে যাবেন। আগামী পর্বে ঠিক একই দিনে একই সময় একই চ্যানেলে আমি অশোক বরণ থাকব, নতুন গান, নতুন ভাবনা, নতুন স্পর্শ নিয়ে। শেষ নয়, আবার নতুন সূত্রপাত নিয়ে। সবাই ভালো থাকবেন। ভালোবেসে